দেখুন বন্ধুরা, এই যে কম অর্ডার চাইনিজ লাইন এগুলো টাইলস মিস্ত্রিরা খামাখা ভাঙবে। এগুলো ভাঙা যাবে না। এগুলো ভাঙলে পরবর্তী কমর সেটিং করতে সমস্যা হয়, কিন্তু এগুলো অনেকে বোঝে না। বললো কিন্তু তারা এগুলো ভাঙা এগুলো নিচে ঢাপাইতে চেয়ার, তখন কমর বসাইতে ঝামেলা হয়। এখন কীভাবে ভাঙছে এগুলো টাইলস মিস্ত্রি সবাই বলে দেবেন, এগুলো ভাঙা যাবে না। টাইলস মিস্ত্রি আছে, অনেক টাইলস মিস্ত্রি আছে টাইলস কাজ জানে না, তার জন্য তারা এগুলো ভাঙতে পারে। কতখানি নিচে আপডাউন করে ভাঙছে, কীভাবে ভাঙছে এবং কমন ফিটিং করে সেটিং করা যায়। দেখেন কীভাবে ভাঙছে, এটা ঠিক না। এগুলো মিস্ত্রি জাত না, এগুলো বলো মিস্ত্রি।